ইয়াসির লাইনটা ঠিক করে দাও। গুড। অনেক সুন্দর সুন্দর গাড়ি এখানে আসছে। ইয়াসির অ্যাক্সিডেন্ট করবে। নো অ্যাক্সিডেন্ট। ও নো অ্যাক্সিডেন্ট। অ্যাক্সিডেন্ট করে ফেলেছে। অ্যাক্সিডেন্ট আবার। নো আবার অ্যাক্সিডেন্ট করে ফেলেছে। না হ্যাঁ এখন ওই গাড়ি নিয়ে আসো। Yasir, what is your problem, Yasir? আগুন বেরোচ্ছে, লাইট থেকে আগুন বেরোচ্ছে, এবার বন্ধ করে দিতে হবে। গাড়ি থেকে আগুন বেরোচ্ছে, এবার এই গাড়ির পালা। Oh no, accident. এবার এই ট্রেনের পালা। Accident. Accident. অ্যাক্সিডেন্ট। সব গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। ইয়াসির তোমার প্রবলেম কি বলো? তুমি এমন করছো কেন? লাইন গেলাম আমি সাইড থেকে নিচে নেমে আরেকটা সাইডটা করি। গাইস দেখতে পাচ্ছ গাড়িগুলো সব ইয়াসির অ্যাক্সিডেন্ট করে ফেলেছে। এই গাড়িগুলো এই গাড়িগুলোতে সব আগুন লাগিয়ে দিবে এই ইয়াসির এখন। এই দেখো ট্রেনের অবস্থা দেখো, ট্রেনগুলো সব কিভাবে দুমড়ে মুচড়ে ভেঙে ফেলেছে ইয়াসির। ইয়াসির Hey Yasir, you are mad? Hey, no. What is your problem, Yasir? Hey Yasir, what is your problem? আগুন তুমি সব গাড়িতে ধরে যাও। কোন সাক্স আগুন তুমি সব গাড়িতে। Hey boss, তুমি ইয়াসিরকে অ্যাক্সিডেন্ট করে দাও। No. এই বাসে ইয়াসির তুমি অনেক শক্তিশালী। এই আগুন তুমি বাসের মধ্যে লাইগে যাও সামনে। না ইয়াসিরকে ধরো।